সবুজে মোড়া এক সুন্দর বন, নাম রঙিন বন। সেখানে সূর্য উঠলেই পাখিদের গান শোনা যেত চারিদিকে। পশু পাখিরা মিলেমিশে থাকতো, একে অপরকে সাহায্য করত। এই বনের মাঝেই থাকতো একটি ছোট্ট টিয়ে পাখি, নাম তার টিটু। টিটু খুবই চঞ্চল, কৌতূহলী। সে প্রত্যেক দিন নতুন কিছু শেখার চেষ্টা করত। কখনো পিঁপড়েদের সারি অনুসরণ করত, কখনো আকাশে উড়ে বেড়াতো নতুন কিছুর সন্ধানে। তার বন্ধু ছিল বানর বুবু, যে সারাদিন গাছে লাফালাফি করত। খরগোশ রিনি খাবার খুঁজত, দুষ্টুমি করত। হরিণ রাজু, সে খুবই শান্ত ছিল। একদিন আকাশে উঠতে উঠতে টিটু দেখলো এক অদ্ভুত ঘটনা। বনের একপাশের গাছগুলার পাতা সব ধূসর হয়ে গেল, ফুলগুলো মলিন, নদীর জল কেমন যেন ফ্যাকাশে হয়ে গেল। টিটু দ্রুত উড়ে এসে বন্ধু খরগোশ রিনি, বানর বুবু আর হরিণ রাজুকে ডাকলো, দেখো আমাদের বনের রং হারিয়ে যাচ্ছে। সবাই অবাক হয়ে গেল। তারা একসাথে ছুটে গেল ইলু মামার কাছে, বনের জ্ঞানী বুড়ো পেঁচা। ইলু মামা গম্ভীর মুখ করে বললেন, মনে হচ্ছে রংচোর দানব ফিরে এসেছে। বহু বছর আগে সে আমাদের বন থেকে সব রং চুরি করে নিয়েছিল, আবারও ফিরে এসেছে। সবাই ভয় পেয়ে গেল। রিনি কাঁপতে কাঁপতে বলল, দানব তো অনেক বড়, আমরা কিভাবে থামাবো? বুবু বলল, আমরা তো ছোট, কিছুই করতে পারবো না। কিন্তু টিটু বুক ফুলিয়ে বলল, আমি ভয় পাই না, আমি গিয়ে দেখব কিভাবে সে রং চুরি করছে। সবাই চমকে গেল। টিটু, তুই একা যাবি? টিটু বলল, হ্যাঁ, কেউ না গেলেও আমি যাব, আমাদের বনকে আমি বাঁচাবো। রাত নামলো, চাঁদের আলোয় বনটা শান্ত। অনেক দূর থেকে একটি অদ্ভুত আলো বেরোচ্ছে। টিটু চুপি চুপি উড়ে গেল গুহার কাছে। সে উঁকি মারতে লাগলো। এক ধূসর দানব, হাতে এক বড় বস্তা। সে গাছের পাতায় নিঃশ্বাস দিচ্ছে। সঙ্গে সঙ্গে রঙগুলো যেন উধাও হয়ে যাচ্ছে, আর দানব সেই রং থলিতে ভরে হাসছে। হা হা হা, কাল সকালে এই বন হবে একেবারে ফ্যাকাশে। টিটুর মন ভীষণ খারাপ হয়ে গেল। সে ভাবলো, একে তো থামাতেই হবে। চুপি চুপি সে গুহায় ঢুকে দানবের পিছন থেকে রং ভরা থলিটা টেনে নিল। কিন্তু হঠাৎ দানব ঘুরে তাকালো। এই, কে আমার রং চুরি করলো? দানব গর্জে উঠল। টিটু ভয় পেলেও সাহস করে উড়ে যেতে লাগলো যত দূর পারে। গুহার বাইরে এসে চিৎকার করে বলল, বুবু, রিনি, রাজু, সাহায্য করো আমাকে। টিটুর আওয়াজ শুনে সবাই দৌড় দিল। বুবু গাছের ডাল থেকে ফল ছুঁড়ে দানবের দিকে ছুঁড়ল। রিনি গর্ত খুঁড়ে দানবের পথ বন্ধ করলো, আর রাজু শিং দিয়ে গাছের লতা টেনে দানবের পায়ে জড়িয়ে দিল। দানব ছটফট করতে লাগলো, আমাকে ছাড়ো, আমার রং ফেরত দাও। টিটু চিৎকার করে বলল, না, এই রং তোমার নয়, এটা আমাদের বনের প্রাণ। এই কথা বলেই সে আকাশে উড়ে গিয়ে থলিটা খুলে দিল। তখন হঠাৎ করে থলে থেকে বেরিয়ে এলো রঙের ঝড়। নীল, সবুজ, লাল, হলুদ, বেগুনি, হাজার রঙের আলো চারিদিকে ছড়িয়ে পড়ল। গাছপালা, ফুল, নদী, আকাশ সবই আবার ঝলমল করতে লাগলো। দানব চোখ ঢেকে ফেলল। রঙের আলোয় যেন সে হারিয়ে গেল দূর অন্ধকারে। পরের দিন সকাল হলো, বনের পাখিরা গান গাইলো, ফুল ভরে গেছে গাছে। সবাই টিটুকে ঘিরে নাচছে আর বলছে, টিটু টিটু, আমাদের বনকে তুই বাঁচিয়েছিস। ইলু মামা হাসতে হাসতে বললেন, আজ বনের সবচেয়ে ছোট প্রাণীটা প্রমাণ করলো, সাহস আর ভালোবাসা থাকলে কেউ ছোট নয়। টিটু হেসে বলল, আমি একাই কিছু করতে পারতাম না, আমার বন্ধুদের সাহায্য তো আমরা জিতেছি। সবাই একসঙ্গে চেঁচিয়ে বলল, বন্ধু শক্তি, ভালোবাসাই জাদু। তারপর থেকে প্রতি বছর সেই দিন রঙিন বনে রং উৎসব হয়। সেই প্রাণী মিলে গান গায় আর নাচে, বলে যতদিন আমরা একসঙ্গে থাকবো ততদিন আমাদের বন থাকবে রঙিন।